তুই একটা মেয়ের চিনস না, আর সেই মেয়ে তোরে ভালোবাসা তোর পিছনে ঘুরঘুর করতে করতে তার পায়ের জুতা ক্ষয় করে ফেলাইছে। মানুষ চাকরি খুঁজতে গেলেও পায়ের এত জোড়া জুতা ক্ষয় করে না। ওয়াও রিয়েলি? ভাইয়া ছবিটা আরেকবার দেখি। ও সো প্রিটি। আমার এই মেয়ে আমাকে ভালোবাসে। ভাইয়া আমি আমি রাজি, এই মেয়ের সাথে আমি রিলেশনশিপ করতে আমি রাজি। হ্যালো ব্রো, আমাকে এইভাবে কেন ধরে রাখা হয়েছে? কারণ এখন তোমার প্রচুর মারা হইব। মাইরা এই রেজার দিয়া তোমার আইব্রো সব চাইতে দেওয়া হবে। কেন ব্রো, হোয়াট হ্যাপেন্ড? আমি কি করেছি? তুমি কিছু করো না, এটা তোমার দোষ। কেন করো না? এটা তোমার অপরাধ। মানে একটা মেয়ে তোরে পছন্দ করে, তোর পিছনে বেশ কয়েকদিন ধরে ঘুরঘুর করতেছে, কিন্তু তুমি তাকে কোনো পাত্তা দাও না। এই যে পাত্তা দাও না, এইটার শাস্তি স্বরূপ তোমাকে আধা ঘন্টা পিটানো হবে, তারপরে এই রেজার দিয়ে তোমার আইব্রো চেটে দেওয়া হবে। মানে আমি তো জানি না এসবের কিছু। বুঝতেছো না কি বলতেছি? দাঁড়াও, এই যে এই মেয়েটা তোমাকে পছন্দ করে, কিন্তু তুমি তাকে পাত্তা দাও না। আমি তো একে চিনি না, দেখি নাই। কি করছ? ওর চিনস না? সত্যি ব্রো, গড সোয়ার আমি একে দেখি নাই আমি কখনো। কি করছ? তুই আর চিনস না? তুই একটা মেয়ের চিনস না, আর সেই মেয়ে তোরে ভালোবাসা তোর পিছনে ঘুরঘুর করতে করতে তার পায়ের জুতা ক্ষয় করে ফেলাইছে। মানুষ চাকরি খুঁজতে গেলেও পায়ের এত জোড়া জুতা ক্ষয় করে না। ওয়াও রিয়েলি? ভাইয়া ছবিটা আরেকবার দেখি। ও সো প্রিটি। আমার এই মেয়ে আমাকে ভালোবাসে। ভাইয়া আমি রাজি, এই মেয়ের সাথে আমি রিলেশনশিপ করতে আমি রাজি। দেখছস, ওর তো চরিত্র খারাপ। তুই একটা মেয়ের পাত্তা দাস না, ওই মেয়ে তোর পিছনে ঘুরঘুর করে। আর আজকে প্রথম ছবি দেখলি, দেখার সাথে সাথে ভালো লেগে গেল, তার সাথে প্রেম করতে চাস। প্রচুর লুচ্চা তুই। ওর মার। না না ভাই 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 আমাকে মারবেন না ব্রো। জাস্ট বলুন আমাকে কি করতে হবে। আমাকে জাস্ট বলুন একবার। বেশি কিছু না, এখন একটা ভিডিও করব। তুই এমন ভাবে মেয়েটারে কিছু ইনস্টল করে কথা বলবি যাতে মেয়ে আর তোরে পছন্দ না করে। ঠিক আছে, শুরু কর। ভাইয়া মেয়েটা ভীষণ কিউট, এত কিউট একটা ফুলের মতো মেয়েকে এইভাবে ইনসাল্ট করে কথা কিভাবে বলিস? তো টাফ ভাইয়া। তুই তোর মাইরা তক্তা বানানো ইজ ভেরি ইজি টু আস। দেখা দাও মাই। ভাইয়া আমাকে মারবে না, আপনারা ভিডিও স্টার্ট করেন, আমি যা বলার বলতেছি। বলবি তো? হ্যাঁ বলবো ভাই, বলবো। তুই এখন বলবি ওয়াক্তু। তোর চেহারা দেখছস? তোর চেহারা কত খারাপ। তোর চেহারা দেখলে দিনে 3 বার করে বমি আসে। তুই আমার সামনে কোনোদিন আসবি না। বল ভাইয়া, বল। খারাপ ভাবে বলতে হবে? আমি তো সুন্দরভাবে বলছি, তুই আরো বিশ্রীভাবে বলবি। বল। দেখো আমি এভাবে বলতে চাইনি, তুমি খুব সুন্দরী একটা মেয়ে, বাট আমি তোমার সাথে প্রেম করতে পারবো না। ভাই ব্রাদার ব্রো আচ্ছা আমি বলছি প্রপোজাল দিতেছস? তোরে কইছি এমন ভাবে কথা বলবি যাতে সে ঘৃণা করে তোরে। ওকে ব্রো, ওকে তো তুমি খুব বিউটিফুল, তোমার ছবি দেখে ভালো লেগেছে খুব, কিন্তু আমি না এইসব বলতে চাই না, বাট আমার তোমার সাথে রিলেশন করা সম্ভব না। আর তুই কি প্রেমের প্রস্তাব দিতেছস না কি ইনসাল্টিং কথা কইতেছস? ছোট লোক খয়রাতি, নিজের চেহারা কখনো আয়না দেখছস? তোর সাথে আমার কখনো যায়? নিজের আয়নায় চেহারা দেখে তারপর আমার সাথে প্রেম করতে আসবি, আর তোর যদি আমার সামনে কখনো দেখি তোর থাপড়ে আমি গাল লাল করে ফেলবো। খুব ভালো হয়েছে। মন থেকে মুছে গেছে নাকি আরেকটু অপমান দরকার ছিল? চিরজীবনের জন্য মুছে গেছে। আমার এমন রাগ লাগতেছে, মনে হচ্ছে নিজের গালে নিজে দুটো চড় মারি। তোমার কষ্ট করে চড় মারতে হবে না, আমি তোমার হয়ে চড় মেরে দিচ্ছি। থু থু। আচ্ছা, আমার ফ্যামিলি চোর, এটা ওকে কে বলছে? আর আমি বলছি যাতে করে বদমাইশটার কথা তুমি সারা জীবন মনে না রাখো। আর চুরির ব্যাপার তো একটা আছেই, মুরগি চুরির ব্যাপার আছে না? খারাপ বলছি নাকি আমি? ও ইউ শাট আপ। তোমার মাথায় একটা চোরে বাড়ি দেওয়া উচিত, একটা মুরগি নিয়ে পড়ে আস। আশ্চর্য, ক্রাশের রাখবো না, এখন আমার উপর ঝাড়তে চাইতেছিস সে। এই যে টাকা, এখানে 4000 আছে। থ্যাংক ইউ। শোনো, প্রথম মিশন তো সাকসেসফুল, সেকেন্ড মিশন এখন। আরে সেকেন্ড মিশনে হয়ে যাবে। চিরতরে সে তোমার পথ থেকে সরে গেছে, ধরে রাখো। এই টাকা তোমার ওই হারকিপটা ছোট আত্মার বাবাকে দিও। একটা এত ছোট লোক আমাদের সাথে একটা মুরগি নিয়ে এত কাহিনী করছে।
তোমার মা কি কম ছোট লোক? সে যদি স্বীকার করতো যে মুরগি চুরির বুদ্ধিটা সে তোমাকে দিচ্ছে, তাহলে আমি বাসায় কোনোভাবে ম্যানেজ করে নিতাম। তা না করে উল্টা আমাকে লাঠি ছুড়ে দিয়ে মারতে আসছে, আমার উপরে বই ছুড়ে মারছে। এখন এসব বাদ দাও। ওই কাটা শামসুর অত্যাচারে আমি অতিষ্ঠ হয়ে আছি। এই কাটা শামসুকে জীবনের তরে আমার পথ থেকে সরাইতে হবে। মনে করো কাটা শামসু আর কাটা শামসুর বাপ দাদার 14 গোষ্ঠী চিরতরে তোমার পথ থেকে সরে গেছে। শুধু একটু ভাবতে হবে কিভাবে কি করব। আব্বাকে আগে টাকাটা দিয়ে আসি। লোভী কোথাকার।